সো গাইস, আজকে আমি আনবক্স করব দারাজ থেকে অর্ডার করা হ্যাভিট 2060 মডেলের এই ল্যাপটপ কুলারটা। আর সাথে আছে একটা ইয়ারফোন, যেটা হলো রিম্যাক্সের RM 512 মডেলটা। তো যাই হোক, প্রথমে আগে ইয়ারফোনটা, এখানে আমাদের কেচিটাকেও আনবক্স করতে হবে এখন। ওকে, তো রিম্যাক্স 512 হেডফোনটার অনেক ভালো ভালো রিভিউ পাইছি, যার কারণে এটার প্রতি আমার আগ্রহ। এটা একটা ভালো মানের একটা ইয়ারফোন, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। আমি বেশ কয়েকটা ভালো রিভিউ পাইছি, যার কারণে এটা অর্ডার দেওয়া। তো যাই হোক, খুলে ফেলি নেন। তো এটা হলো আমার অর্ডারের যে কাগজ এগুলো। তো এখন হলো আমাদের মেইন বক্সটা। তো এটাতে আনবক্স করার মতো অবশ্য কিছু নাই, তারপরেও আমি একটু, প্রথম কথা হলো আপনাদের দেখানোর জন্য, দ্বিতীয় কথা হলো আমি এটা প্রমাণ হিসেবে আর কি ভিডিও করে রাইখা দিতেছি, যাতে কোনো সমস্যা হইলে আমি দারাজকে জানাইতে পারি, ধরতে পারি। এটা কাটা, আমি তো সম্পূর্ণ শুদ্ধ কাটা পাইছি। ওকে, তো আমাদের কাটাকাটি শেষ। এখন সরি, যা অর্ডার দিয়েছিলাম সেটাই পাইছি। অনেকে হয়তো বা দারাজ থেকে একটা অর্ডার দেন আরেকটা পান। আমিও এটা নিয়ে চিন্তায় আছিলাম যে আসলে কি অরিজিনালটা পামো কি না। তো দেখতে পাচ্ছেন এইখানে RM 512 একদম কিউআর কোড টোড সহ সব কিছু সহ দেওয়া আছে। যাই হোক, যেটা অর্ডার করছিলাম সেটাই পাইছি, প্রধান কথা এটা। আর সেকেন্ড কথা হলো, আমি যে এটা যে অরিজিনাল RM 512 রিম্যাক্সের, এটা এখনও শিওর না। এটা আমাকে টেস্ট করে আগে জানতে হবে এটার সাউন্ড কোয়ালিটি অরিজিনালটার মতো কিনা, অরিজিনাল কিনা। যাই হোক, এটার কোনো কাজ নাই। এবার হলো আমাদের হ্যাভিট ল্যাপটপ কুলারটা। এটারে উপর থেকে অনেকটা দেখা যায়, এই যে নোট প্যাড, কুলার প্যাড, হ্যান ত্যান, স্টিকার। এপাশেও ওটার মতো একটা অর্ডারের একটা কাগজ, এটাকে তাই না তুলতে হবে। যদি কোনো প্রবলেম থাকে, অর্ডারের কোনো সমস্যা থাকে, তাহলে এই কাগজগুলো অবশ্যই দরকার হবে। এগুলা আমি সাইডে রেখে দিচ্ছি। তা আশা করি কোনো সমস্যা হবে না, কারণ আমি এটা দেখাই যাচ্ছে। আর হেডফোন তো আমি দেখলামই, যেটা চাইছি সেটাই পাইছি। তো যাই হোক, এটাকে খোলা যাক। দুই পাশে পেঁচ দেওয়া। এই একটা,
আরেকটা জিনিস, সেটা দিয়ে আপনি আরেকটা জিনিস করতে পারেন, সেটা হলো এই যে এই জিনিসটা, যাই হোক, আমি আগে প্রোডাক্টটা বের করি। তো দুইটার দাম সম্পর্কে একটু জানাই দিই। সেটা হলো আমি এগুলা একটা অফার থেকে কিনছি, যার কারণে আমার হেডফোনটার প্রাইস পড়ছে 180 টাকা। এটার অরিজিনাল দাম মেবি 300, 350, 400 এরকম আর কি। আর এটার দাম হলো 1300 কি 1400। আমি 1000 টাকা দিয়ে অর্ডার করছিলাম। তো তো এই হলো আমার কুলার প্যাড, পলিথিন দেওয়া। এই হলো প্যাড, কুলার প্যাড, কুলিং প্যাড। জানেন খোলা যাক এটারে। ওইখানেও আবার টেপ মারা। আচ্ছা, ওকে। এই হলো কুলার প্যাড, যেটার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন 3টা ফ্যান দেওয়া আছে। এটাতে এলইডি লাইট আছে। আবার এই সাইডে হলো আপনার ফ্যানের স্পিড কন্ট্রোলের জন্য একটা হুইল আছে। সাথে 2টা ইউএসবি দেওয়া আছে, যাতে আপনার কোনো ইউএসবি পোর্ট বৈশা না থাকে, খালি না থাকে। মোটামুটি ভালো বিল্ড কোয়ালিটি, মোটামুটি শক্তপোক্ত একটা ইয়ে। আশা করি ভালো কাজ করবে। এটারও আমি অনেক ভালো গুড রিভিউ দেখছি, যার কারণে এটার অর্ডার করা। তো এটাকে একটু কানেক্ট করে দেখা যাক। এটার সাথে একটা কেবল দিছে, এটা স্বাভাবিক দেওয়াটা। আর এখানে বক্সের ভিতরে যে একটা কাগজ দেওয়া আছে, যেটাতে লেখা আছে যে এটা হ্যাবিটের একটা প্রোডাক্ট। যাই হোক, আমি ল্যাপটপের সাথে কানেক্ট করব না এখন। ল্যাপটপের সাথে কানেক্ট না কইরা চার্জারের সাথে একটু কানেক্ট করে জাস্ট একটু চেক দিই। আমি মূলত ইউজ করব ওইটার জন্য, ওই ল্যাপটপের জন্য, এটা না। ওকে, সো আমরা কানেক্ট করে ফেলছি। এই হলো আমাদের কুলার, এই হলো আমাদের চার্জারের সাথে লাগানো। আমি জাস্ট খালি টেস্ট করার জন্য। এলইডি নীল কালারের। এটার স্পিড বাড়ানো কমানো যায়। স্পিডের সাথে সাথে লাইটও ডিম হয়ে যায় একদম, দেখতে পাচ্ছেন। তো এটা সম্পর্কে একটু আপনাদের ধারণা দিয়ে দিই। এটা হলো আমার কাছে এটা জিনিসটা ভালো লাগছে। প্রথম কারণ হলো আমার ল্যাপটপের যে কুলার যে ইয়াটা আছে, এক্সজস্ট যে ছিদ্রগুলো আছে, সেগুলোর সাথে এটা ম্যাচিং করা। মানে মোটামুটি আমার এই সাইডটা দরকার। এই যে এই যে এই যে এই সিরিয়ালটা, এটার নিচে দেখতে পারেন আপনারা, দাঁড়ান দেখাচ্ছি আমি। আমার এই ল্যাপটপটার
নিচে ঠিক উপরের সাইডে এই ছিদ্রটা আছে। মেইনলি আমার প্রসেসরটা হলো এখানে, যার কারণে আমার এটা জাস্ট এখানে থাকবে, যার কারণে আমি এটা অর্ডার করছি। দ্বিতীয়ত হলো এটা একটা পাওয়ারফুল জিনিস, ভালো মানের কুলিং দেবে আপনাকে। আর এটা ইংলিশটা কই, আচ্ছা এই যে এখানে দেখতে পাচ্ছেন 5 ভোল্টে চলে। আর আমার পিসির সাথে সামঞ্জস্যপূর্ণ। এটা হলো 15 পয়েন্ট কত জানি, আচ্ছা আর কি 16 ইঞ্চির ল্যাপটপ পর্যন্ত আর কি এটা সাপোর্ট করে। যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকেন সবাই, বাই।